যানজটের কারণে মেট্রো রেলে যাত্রীদের চাপ থাকে বেশি। কম সময়ে দূরের পথ পাড়ি দেওয়ার জন্য মেট্রো এখন জনজীবনে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে কর্মদিবসগুলোতে সকাল থেকে বিকাল মেট্রোতে ঠাঁই মেলা কঠিন। সেখানে যদি আবার অশ্লীল কাণ্ড ঘটে তাহলে তো বিড়ম্বনার শেষ নেই। যাত্রীদের ভিড় ঠেলে এক তরুণীর উদ্দাম নাচের সেই ভিডিও ছড়িয়ে পড়তেই তা রীতিমতো ভাইরাল। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। সময়ের ব্যবধানে ডিজিটাল বিশ্বে অনেক পরিবর্তন এসেছে সমাজে, সেই সঙ্গে পরিবর্তন হয়েছে মানুষের। বিভিন্নভাবে মানুষ এখন তার ট্যালেন্ট প্রদর্শন করে থাকেন, যা সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলেই চোখে পড়ে। তবে ট্যালেন্টের এই রিলসগুলোতে বিনোদনের পাশাপাশি বিড়ম্বনাও পড়তে হচ্ছে অনেককে। এমনই অদ্ভুত সব ঘটনায় এবার এক তরুণীকে মেট্রো রেলে উঠে নাচতে দেখা গেছে। যাত্রীদের ভিড় ঠেলে তরুণীর ওই উদ্দাম নাচের সেই ভিডিও ছড়িয়ে পড়তেই তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঘটনাটি ঘটেছে ভারতের দিল্লি মেট্রো রেলে। মেট্রো রেলের ভেতরে কেউ ভিডিও তৈরি করতে পারবে না। সরকারের এমন নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বেপরোয়াভাবে একটি বলিউড গানে নাচতে দেখা যায় এক তরুণীকে। সঙ্গীত তারকা নেহা ভাসিন ও বাপ্পি লাহিড়ীর আসসালামে ইশকম গানে কালো নেটের টপ এবং টপস ব্রার সঙ্গে জিন্স পরে নাচতে দেখা গেছে তরুণীকে। ট্রেনে উপস্থিত অন্য সব যাত্রীদের উপেক্ষা করেই ভিডিও তৈরি করতে দেখা যায়। ভিডিওতে তার আশেপাশে অনেককে অবাক চোখে তার দিকে তাকিয়ে থাকতে দেখা যায়, কেউ আবার মুচকি হাসছেন। পরি শর্মা নামক এক মেয়ে সেই ভিডিও তার ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। এরপর ভিডিওটি সেখান থেকে অন্য সব সোশ্যালে ছড়িয়ে পড়ে। এরপর অনেক নেটিজেন ভিডিওর মন্তব্যের ঘরে ওই দিল্লি মেট্রো রেল কর্পোরেশনকে মেনশন করে ওই নারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বলেন। বিষয়টি আমলে নিয়ে ইতিমধ্যে ওই তরুণীকে খুঁজছে দিল্লি মেট্রো।